কবিতা ফিরে এসো অরণ্য, রচনা মুক্তা হাওলাদার। অরণ্য, আর একটি বার আমি তোমার বন্ধু হতে চাই। তোমার অভিমানের প্রাচুর্য ভেঙে চলে এসো, চলে এসো অরণ্য। কথা দিলাম আর কখনো তোমার বন্ধুত্বের অমর্যাদা হবে না। চলে এসো, চলে এসো অরণ্য, চোখে চোখ রেখে দেখো এ চোখে তোমার জন্য কতটা ভালোবাসা লুকানো। তুমি তো খুব সহজে চোখের ভাষা পড়তে পারো। ফিরে এসো অরণ্য, ধ্রুব তারা হয়ে খুব যত্নে রাখবো তোমায় হৃদয় পাজরে। তুমি তো বলেছিলে যাবার বেলায় আমাকে ছুঁয়ে, যদি কখনো মনে তোমার মেঘ জমে ধুয়ে নিও বৃষ্টিতে, যদি কখনো তোমার একাকি লাগে চিঠি দিও চাঁদের গায়ে, দেখবে আমি আছি তোমারই পাশে রাতের ওই ধ্রুব তারা হয়ে। অরণ্য, আজ তোমার স্মৃতিগুলো আমায় তাড়িয়ে বেড়ায়, তোমার হাসি, তোমার সেই মিষ্টি সুর, যখন আমায় আদর করে বারবার ডাকতে স্বপ্নকন্যা স্বপ্নকন্যা আমার স্বপ্নকন্যা। ইস, কি বিরক্ত লাগতো, মাথাটাই দিতে নষ্ট করে, ইচ্ছে করতো দিই ধেয়ে একটা। কিন্তু এখন তোমার মুখে একটি বার স্বপ্নকন্যা শোনার জন্য কতটা তৃষ্ণা নিয়ে বসে আছি, একবার এসে দেখে যাও, দেখে যাও অরণ্য, এ হৃদয়ের ক্ষত বিক্ষত বিষাদের ছবি, কতটা মেঘ জমেছে দু চোখে। তুমি তো সেই বন্ধু আমার, যে চোখের ভাষায় বুঝে নিতে মনের যত লুকানো না বলা কথা, হাসি কান্না আনন্দ বেদনা কিছুই ছিল না তোমার অজানা। কতটা নির্বোধ ছিলাম আমি, তোমার অফুরন্ত ভালোবাসা একটি বারের জন্যেও হৃদয় দিয়ে অনুভব করতে পারিনি। তোমার নিগুড় ভালোবাসার স্বপ্ন হৃদয় থেকে ঝেড়ে ফেলতে চেয়েছি, অথচ তুমি যে আমার হৃদয় স্পন্দনে মিশেছিলে আমি একটি বারের জন্য টের পাইনি। আর যখন বুঝতে পারলাম তখন তোমায় হারিয়ে ফেলেছি অজানার ভিড়ে, কত শত খুঁজেছি তোমাকে আকাশের ভাজে ভাজে, মেঘের আড়ে, বাণিজ্য মেলায়, বৈশাখী মেলায়, কত শত জনতার ভিড়ে, কোথাও পাইনি তোমার দেখা, ক্লান্ত মনে ফিরেছি একা। আজ এ ক্লান্ত বেলা পাঠিয়ে দিলাম চিঠি মেঘের ভেলাই, তোমার আমার জানা সেই একই ঠিকানাই। ফিরে এসো, ফিরে এসো অরণ্য, তুমি আর একটি বার দেখে যাও তোমার জন্য তোমার স্বপ্ন কন্যা স্বপ্নের মাঝে বিভোর আজও। ফিরে এসো, ফিরে এসো অরণ্য আর একটি বার।